হে বন্ধু চোখ চাও, তাকাও তোমার সেই স্বপ্ন জাগানো মন্ত্র জাগানো চোখে, যে চোখে দেখেছিলে ধূমকেতুকে সাতিল আরবকে, এপারের গঙ্গা আর ওপারের গোমতীকে, অজানিতা অনামিকা দোলন চাপাকে। তাকাও তেমনি করে তারপরে মহাকালের ইন্দ্রজালে আচম্বিতে কথা কয়ে ওঠো, দুর্বার দমকা হাওয়ায় স্তব্ধতার নিকষ পুরে সবগুলি দরজা জানলা খুলে দিয়ে একসঙ্গে জেলে দাও তোমার রাশি রাশি বাক্যের বিদ্যুৎ ছটা। অন্ধতমসী রাত্রিকে শতদ্বীপ শোভনা রাজেন্দ্রাণী করে তোলো, তারপর কইতে কইতে হেসে ওঠো তোমার সেই অনর্গল অমল উচ্ছল অকাপট্যের হাসি, অশব্দের নিরন্ধ্র আকাশে উড়িয়ে দাও পাখা ঝাপটানো শ্বেত মরালের দল। আশা নেই বাসা নেই, শুধু নিরুদ্দেশ যাত্রার ভাষা দিয়ে ভরা, জড়ত্ব কারার লৌহ কপাট ভেঙে ফেলে দিয়ে, মুখের ছদ্ম বেশ কেড়ে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে মুক্ত করো সেই মহান উন্মুখরকে। কথা কও হেসে ওঠো, তারপর পরিপূর্ণ উচ্চারণে রাজকীয় ঐশ্বর্যে হৃদয়ের সমস্ত ভাণ্ডার ঢেলে দিয়ে গান গেয়ে ওঠো, মোর ঘুম ঘোরে এলে মনোহর নম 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 নম। পাষাণ শায়ীন পরিত্যক্ত অহল্যার ঘুম ভাঙাও সেই চিররাত্রিজীবী অসূর্যম স্পর্শাকে, সূর্য করজলা ভুবন মোহিনী রূপে অভিষিক্ত করো, খরজটা জালে বন্দী আছে যে মন্দাকিনী তাকে সুর তরঙ্গে উদ্বারিত করে দাও, মর্তের ধুলিতে উষরে ভূধরে, তারপর দিক দেশ ভরে তোলো অমলে শ্যামলে সজলে সফলে প্রাচুর্যে ঔদার্যে বল্লভ প্রগল্ভতায়। যে কারাগারের লৌহ কপাট ভাঙতে চেয়েছিলে শিকল বাঁধা পা নয় এ শিকল ভাঙা কল দিয়ে, দেখো যে তা কবে লোপাট হয়ে গিয়েছে, এসেছে তোমার সেই আকাঙ্ক্ষিত বন্দিত বাঞ্ছিত স্বাধীনতা। তুমি কি পাচ্ছ না তার সৌরভ, শুনছ নাকি তার মাঙ্গলিকী, তবে তুমি কি যুদ্ধ জয়ের উল্লাসে সমুদ্রের মতো উদ্বেল হয়ে উঠবে না, বীর দর্পে উঠে দাঁড়াবে না হিমাদ্রি শিখরের চেয়ে উঁচু হয়ে, নাকি অবসন্ন কণ্ঠে বলবে পূর্ণ স্বাধীনতা মিলল কই, কই মিলল ক্ষুধার থেকে মুক্তি দারিদ্রের থেকে মুক্তি মুক্তি ক্রূর শোষণের থেকে। তাই তুমি যাদের আপন হতেও আপনার বলে জানতে, প্রাণ ঢালা মৃন্ময় মমতায় সেই সব নিগৃহীত বঞ্চিত মানুষের দল, মাঠের মানুষ কলের মানুষ দিন খাটা দিনাতে দিন মানুষ, তোমার কাছে তারা আজ দাঁড়িয়েছে ভিড় করে, চোখ চাও তাদের বিদ্যুন্ময় বজ্রগর্ভ মন্ত্র দাও, প্রাণ উজ্জীবন মন্ত্র ক্ষুধা জয়ের মন্ত্র অচ্যুত অসংশয়, বলো গান গেয়ে ওঠো এই ক্ষুধার জোরেই করব এবার সুধার জগৎ জয়। জানি জানি তুমি কথা কইবে না গান গাইবে না মৌন ভঙ্গ হবে না এখানে, আরও জানি এ মৌন তোমার ব্যাধি নয় এ তোমার যোগ যোগ সমাধি, তুমি নিঃস্ব নও হৃত সর্বস্ব নও এ তোমার অক্ষুব্ধ আত্মতত্ত্বের অবস্থান, এ শুধু দেহস্থিতি নয় এ এক নবতর সত্তার উন্মোচন, এ সঙ্গীতের স্তব্ধতা নয় এ স্তব্ধতার সঙ্গীত, আমাদের দিকে মুখ ফিরিয়ে দেখছ তুমি আর এক জগৎকে, আমাদের অন্ধকার গোলার্ধে রেখে যেমন সূর্যের মুখ ফেরানো, আমাদের কাছে এদেশে যা নিশি তোমার কাছে ওদেশে তা দিবা, আমাদের কাছে যা অমা তোমার কাছে তাই পূর্ণিমা আসে, তাই এক অলিক প্রপঞ্চের ঊর্ধ্বে কোন আবান মানুষ গোচরকে দেখবার জন্য দুরারোগ্য প্রত্যাশায় বসে আছো এক আসনে, এ তোমার সুদৃঢ় নিষ্ঠা ধ্রুব স্মৃতি সর্বোত্তন্ময়তং,
বল্মিকের স্তূপে যেমন রত্নাকর, তেমনি জড়তার আবরণে তুমি আর এক ধ্যানহীন কবি। বলো কথা কয়ে ওঠো, বলো আর এক কথা, রুদ্ধ যবনিকার পরপারের কথা, দুর্গম গহনের দুঃসাধ্য কথা। বলো আমি দেখেছি, দেখেছি সেই মহান পুরুষকে, সেই সর্বান্তর গর্বী অন্তর্যামীকে, যাকে দেখে মানুষের পরমলোকে সর্বত্র আত্মদৃষ্টিতে সমদর্শন ঘটে, সকলে সমান হয়ে যায়। আমাদের আশ্বস্ত করো, আমাদের দুঃস্বপ্নের শান্তি বিধান করো। তুমি নিরর্থক নও, তুমি নিঃসঙ্গ নও, তুমি নিঃশেষ নও, তুমি জাগ্রত, তুমি উত্থিত, তুমি স্বাদে বোধে পরিপূর্ণ, তুমি দেখেছ সর্বময় সত্য বস্তুকে। বলো ঘোষণা করো, আমরা অকিঞ্চনের দল, আমরা সবাই সেই সত্য বস্তু।